আমাদের অনেক সময় হেঁচকি বা হিকফ হয়। এত বেশি পরিমাণে হেঁচকি হয় যার ফলে আমরা কথা বলতে এমনকি খাবার খেতেও অসুবিধা বোধ করি এবং নিজেদের একটা অস্বস্তি ফিল করি সবসময় বারবার হেঁচকি ওঠার ফলে। হেঁচকি ওঠার বেশ কিছু কারণ রয়েছে, তবে তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে আমাদের পাকস্থলীতে যদি অতিরিক্ত পরিমাণ অ্যাসিডিটি তৈরি হয় তখন আমাদের হেঁচকি ওঠে। আজকে আলোচনা করব খুব সহজে কিভাবে হেঁচকি থেকে রেহাই পাওয়া যায়। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, রোগীকে নাকটা চেপে ধরে তাকে তরল কিছু বা পানি পান করাতে হবে। এতে করে হেঁচকি বন্ধ হয়ে যেতে পারে। যদি এতে করে কাজ না হয় তাহলে রোগীকে হঠাৎ ভয় দেখাতে হবে। রোগী হঠাৎ ভয় পাওয়ার ফলে রোগী হেঁচকির কথা ভুলে যাবে এবং অন্যমনস্ক হয়ে যাবে, তখন তার হেঁচকি চলে যেতে পারে। যদি এতে করে কাজ না হয় তাহলে রোগীকে একটি পরিষ্কার পলিথিন নিতে হবে এবং পলিথিনের মুখে তার নাক এবং মুখ এভাবে চাপ দিয়ে ধরে সেই পলিথিনের ভিতরে শ্বাস প্রশ্বাস নিতে হবে বেশ কিছুক্ষণ। এভাবে বারবার বেশ কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে তার হেঁচকি বন্ধ হয়ে যাবে। যদি অনেক বেশি পরিমাণে হেঁচকি হয় যা এর ফলে বন্ধ না হয় তখন রোগীকে ঘুমানোর ব্যবস্থা করতে হবে। আর রোগীকে ঘুমানোর জন্য প্রাথমিকভাবে ইনজেকশন সেডিল অথবা সেডিল যে ট্যাবলেট রয়েছে সেটি সেবন করাতে পারেন। শিশুদের ক্ষেত্রে ইনজেকশন দেওয়া যেতে পারে, তবে সেটা মাত্রা অনুসারে, এবং গর্ভাবস্থায় যদি খুব বেশি প্রয়োজন না পড়ে তাহলে ইনজেকশন না দেওয়াই ভালো। যদি কোনো কারণে ঘুম থেকে ওঠার পরও দেখেন তার হেঁচকি বন্ধ হচ্ছে না তাহলে তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে এবং চিকিৎসা করাতে হবে। উপদেশ হচ্ছে সব ধরনের খাবার খেতে পারবে, তবে রোগীকে টেনশন কম করতে হবে এবং পূর্ণ বিশ্রাম নিতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।